পানিতে ডুবে আছে রাস্তাঘাট, রাস্তার উপর পড়ে আছে গাছ। একটানা প্রবল বর্ষণে ভূমিধসের কবলে পাহাড়ি এলাকা। গেল ৩ দিন ধরে চলা অব্যাহত ভারী বৃষ্টিতে ভয়াবহ বন্যা ও ভূমিধসের কবলে পড়েছে ব্রাজিলের সাও পাওলো। এরই মধ্যে বন্যায় প্লাবিত হয়েছে রাজ্যের কয়েকটি শহর। বন্যার পানি ঢুকে পড়েছে ঘরবাড়ি ও অন্যান্য স্থাপনায়। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে যান চলাচল। আকস্মিক বন্যায় এরই মধ্যে গৃহহীন হয়েছেন ২,০০০-এর বেশি মানুষ। বাড়ছে মৃতের সংখ্যা। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, বিভিন্ন স্থানে ভূমিধসের কারণে মাটির নিচে চাপা পড়েছেন অনেকে। তবে এই সংখ্যা কত তা নির্দিষ্ট করে জানা যায়নি। এখনও বহু মানুষ নিখোঁজ থাকায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। নিখোঁজদের সন্ধানে হেলিকপ্টারের সাহায্যে অভিযান চালিয়ে যাচ্ছেন স্থানীয় উদ্ধারকর্মীরা। এদিকে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। সোমবার সাও পাওলোর একাধিক ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন তিনি। এ সময় বন্যার্তদের সহায়তার প্রয়োজনীয় সবকিছু করার আশ্বাস দেন লুলা। এদিকে বৃষ্টিপাত আরও কয়েকদিন অব্যাহত থাকবে বলে পূর্বাভাস দিয়েছে ব্রাজিলের আবহাওয়া দফতর। একই সঙ্গে আরও ভূমিধসের আশঙ্কায় পাহাড়ি এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। আফরিন মৌ, সময় সংবাদ।